আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ওয়েলকাম করছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি জানিয়ে দেব হোন্ডা বাইকের বর্তমান বাজার মূল্য এবং হোন্ডার অফিশিয়ালভাবে কী কী মডেল আছে, এই সব কিছু বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। আর আপনি যদি আমার চেয়ে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, থ্যাংক ইউ সো মাচ। হোন্ডার 9 নম্বর পজিশনে যে বাইকটি আছে সেটা হলো হোন্ডা শাইন 100cc। হোন্ডার সবচেয়ে লো সেগমেন্টের বাইক হলো এটি। বাইকটির ইঞ্জিন টাইপ সিঙ্গেল সিলিন্ডার 4 স্ট্রোক ইঞ্জিন। বাইকটির ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট 98.98cc। বাইকটিতে ম্যাক্সিমাম নেট পাওয়ার উৎপন্ন করবে 7.1 PS 7500 RPM এবং বাইকটিতে টক পাওয়ার উৎপন্ন করবে 7.5 Nm 5500 RPM। বাইকটির স্টার্টিং মেথড হিসেবে থাকতেছে কিক এবং সেল। বাইকটির গিয়ার সংখ্যা হলো 4টি এবং সবগুলো গিয়ার কিন্তু পিছন। বাইকটির ফ্রন্টের টায়ারের সাইজ হলো 70/80 অ্যালুমিনিয়ামের সাইজ হলো 17 এবং রেয়ার টায়ারের সাইজ হলো 90/90 অ্যালুমিনিয়ামের সাইজ হলো 17। বাইকটিতে ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক এবং বাইকটির টায়ার হিসেবে থাকতেছে টিউব টায়ার, যেটা বর্তমান প্রেক্ষাপটে গ্রহণযোগ্য নয়। বাইকটির বডি ডাইমেনশন বাইকটির ওয়েট হলো 99 কেজি। বাইকটির ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হলো 9 লিটার। বাইকটির সিট হাইট হলো 786 মিলিমিটার। বাইকটির হুইল বেস 1245 মিলিমিটার। বাইকটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স 168 মিলিমিটার। বাইকটির ম্যাক্সিমাম স্পিড পেতে পারেন আপনি 70 কিলোমিটার/আওয়ার। বাইকটির মাইলেজ 60 কিলোমিটার, যেটা অফিসিয়ালভাবে ক্লেম করে। বাইকটির 3টি কালারে পাওয়া যাবে, রেড কালার, ব্লু কালার এবং গ্রে কালার। বাইকটির বর্তমান বাজার মূল্য 1,07,000 টাকা। হোন্ডার 8 নম্বর পজিশনে যে বাইকটি আছে সেটা হলো হোন্ডা ড্রিম 110। বাইকটির ইঞ্জিন টাইপ এয়ারকুল 4 স্ট্রোক BS4 ইঞ্জিন। বাইকটির ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট 110cc। বাইকটিতে ম্যাক্সিমাম নেট পাওয়ার উৎপন্ন করবে 8.2 bhp 7500 RPM এবং বাইকটিতে টক পাওয়ার উৎপন্ন করবে 9.09 Nm 5500 RPM। বাইকটিতে স্টার্টিং মেথড হিসেবে থাকতেছে কিক এবং সেল। বাইকটির গিয়ার সংখ্যা হলো 4টা। বাইকটির সবগুলো গিয়ার প্যাটার্ন হলো পিছন থেকে শুরু। বাইকটির টায়ার সাইজ, বাইকটির ফ্রন্টের টায়ারের সাইজ হলো 80/100 অ্যালুমিনিয়ামের সাইজ হলো 18 এবং রেয়ার টায়ারের সাইজ হলো 80/100 অ্যালুমিনিয়ামের সাইজ হলো 18। বাইকটিতে ব্যবহার করা হয়েছে টিউবলেস টায়ার এবং বাইকটিতে থাকতেছে ড্রাম ব্রেক। বাইকটির বডি ডাইমেনশন, বাইকটির ওয়েট হলো 107 কেজি। বাইকটির ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হলো 8 লিটার। বাইকটির সিট হাইট হলো 775 মিলিমিটার। বাইকটির হুইল বেস হলো 1285 মিলিমিটার। বাইকটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স হলো 180 মিলিমিটার। বাইকটিতে ম্যাক্সিমাম স্পিড হিসেবে পাবেন 86 কিলোমিটার। বাইকটির মাইলেজ হলো 74 কিলোমিটার, যেটা অফিসিয়ালভাবে ক্লেম করে। বাইকটির কালার হলো রেড কালার, ব্ল্যাক কালার এবং ব্লু কালার। বাইকটির বর্তমান বাজার মূল্য 1,11,500 টাকা। হোন্ডার 7 নম্বর পজিশনে যে বাইকটি আছে সেটা হলো হোন্ডা লিভো। বাইকটির ইঞ্জিন টাইপ 4 স্ট্রোক সিঙ্গেল সিলিন্ডার SA ইঞ্জিন। বাইকটির ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট 109.19cc। বাইকটিতে ম্যাক্সিমাম পাওয়ার উৎপন্ন করবে 8.4 PS 7500 RPM এবং বাইকটিতে টক পাওয়ার উৎপন্ন করবে 9.09 Nm 5000 RPM। বাইকটিতে স্টার্টিং মেথড হিসেবে থাকতেছে কিক এবং সেল। বাইকটির গিয়ার সংখ্যা হলো 4টা। বাইকটির গিয়ার প্যাটার্ন সবগুলা পিছন থেকে শুরু। বাইকটির টায়ার হিসেবে থাকতেছে ফ্রন্টের টায়ারের সাইজ 80/100 এবং রেয়ারের টায়ারের সাইজ 80/100 অ্যালুমিনিয়ামের সাইজ হলো 18। বাইকটিতে ব্যবহার করা হয়েছে টিউবলেস টায়ার এবং বাইকটিতে ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক এবং ডিস্ক ব্রেক। বাইকটির 2টি ভ্যারিয়েন্ট হয়, একটি ড্রাম, অপরটি ডিস্ক। বাইকটির ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হলো 8.5 লিটার। বাইকটির সিট হাইট হলো 790 মিলিমিটার। বাইকটির হুইল বেস হলো 1285 মিলিমিটার। বাইকটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স 180 মিলিমিটার। বাইকটির ডিস্ক ব্রেকের ওজন হবে 113 কেজি এবং ড্রাম ব্রেকের ওজন হবে 112 কেজি। বাইকটিতে ম্যাক্সিমাম স্পিড হিসেবে পাচ্ছেন আপনি 86 কিলোমিটার/আওয়ার। বাইকটির মাইলেজ 74 কিলোমিটার, যেটা অফিসিয়ালভাবে ক্লেম করে। বাইকটির 3টি কালার হয়, রেড কালার,
ব্লু কালার এবং গ্রে কালার। বাইকটির বর্তমান বাজার মূল্য ডিস্ক ব্রেকের মূল্য 1,34,500 টাকা এবং ড্রাম ব্রেকের মূল্য 1,21,000 টাকা। হোন্ডার 6 নম্বর পজিশনে যে বাইকটি আছে সেটা হলো হোন্ডা সিভিশন এসপি সিভিএস। বাইকটির ইঞ্জিন টাইপ এয়ার কুল 4 স্ট্রোক এসএ ইঞ্জিন। বাইকটির ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট 125 সিসি। বাইকটিতে ম্যাক্সিমাম নেট পাওয়ার উৎপন্ন করবে 10.3 PS 7500 RPM এবং বাইকটিতে টর্ক পাওয়ার উৎপন্ন করবে 10.3 Nm 5500 RPM। বাইকটিতে স্টার্টিং মেথড হিসেবে থাকতেছে কিক এবং সেলফ। বাইকটির গিয়ার সংখ্যা 5টা, সামনে একটা পেছনে 4টা। বাইকটির ফ্রন্টের টায়ারের সাইজ 80/100 mm সাইজ হলো 18 এবং রিয়ার টায়ারের সাইজ 80/100 mm সাইজ হলো 18। টায়ার টপ টিউবলেস। বাইকটিতে ব্যবহার করা হয়েছে সামনে ডিস্ক, পিছনে ড্রাম ব্রেক। বাইকটির সিট হাইট 800 mm। বাইকটির হুইল বেস 1266 mm। বাইকটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স 160 mm। বাইকটির ওয়েট হলো 124 কেজি। বাইকটির ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হলো 10.5 লিটার। বাইকটির ম্যাক্সিমাম স্পিড পাবেন আপনি 93 km/h। বাইকটির মাইলেজ 65 কিলোমিটার। বাইকটির কালার হিসেবে থাকতেছে 3টি কালার, ব্ল্যাক কালার, রেড কালার এবং ব্লু কালার। বাইকটির বর্তমান বাজার মূল্য 1,51,000 টাকা। হোন্ডার 5 নম্বর পজিশনে যে বাইকটি আছে সেটা হলো Sp125। বাইকটির ইঞ্জিন টাইপ 4 স্ট্রোক এয়ার কুলেড BS6 ইঞ্জিন। বাইকটির ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট 125 সিসি। বাইকটির ম্যাক্সিমাম নেট পাওয়ার উৎপন্ন করবে 10.8 PS 7500 RPM এবং বাইকটিতে টর্ক পাওয়ার উৎপন্ন করবে 10.9 Nm 6000 RPM। বাইকটির স্টার্টিং মেথড থাকতেছে কিক এবং সেলফ। বাইকটির গিয়ার সংখ্যা হলো 5টা, সামনে একটা পেছনে 4টা। বাইকটির ফ্রন্টের টায়ারের সাইজ হলো 80/100 mm সাইজ হলো 18 এবং রিয়ার টায়ারের সাইজ হলো 100/80 mm সাইজ হলো 18। বাইকটিতে ব্যবহার করা হয়েছে টিউবলেস টায়ার। বাইকটিতে ব্যবহার করা হয়েছে সামনে ডিস্ক ব্রেক এবং পিছনে ড্রাম ব্রেক। বাইকটির বডি ডাইমেনশন, বাইকটির ওয়েট হলো 116 কেজি। বাইকটির ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হলো 11 লিটার। বাইকটির হেডলাইট হিসেবে থাকতেছে LED DC। বাইকটির সিট হাইট 790 mm। বাইকটির হুইল বেস 1285 mm। বাইকটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স 160 mm। বাইকটির ম্যাক্সিমাম স্পিড হিসেবে থাকতেছে 100 km/h। বাইকটির অফিসিয়াল মাইলেজ 65 কিলোমিটার। বাইকটির কালার হিসেবে থাকতেছে 4টি কালার, ব্ল্যাক কালার, রেড কালার, ব্লু কালার এবং মার্বেল ব্লু কালার। বাইকটির বর্তমান বাজার মূল্য 1,63,000 টাকা। হোন্ডার 4 নম্বর পজিশনে যে বাইকটি আছে সেটা হলো হোন্ডা ডিউ DLX। হোন্ডার একটি মাত্র স্কুটি। বাইকটির ইঞ্জিন টাইপ ফ্যান কুলেড 4 স্ট্রোক SI BS4 ইঞ্জিন। বাইকটির ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট 109.19 সিসি। বাইকটিতে ম্যাক্সিমাম নেট পাওয়ার উৎপন্ন করবে 8.1 PS 7000 RPM এবং বাইকটিতে টর্ক পাওয়ার উৎপন্ন করবে 8.9 Nm 5500 RPM। বাইকটিতে স্টার্টিং মেথড থাকতেছে কিক এবং সেলফ। বাইকটির ফ্রন্ট এবং রিয়ার টায়ার সাইজ সেম, 90/100 mm সাইজ হলো 10। বাইকটিতে ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক এবং CBS ব্রেক। বাইকটির বডি ডাইমেনশন, বাইকটির ওয়েট হলো 103 কেজি। বাইকটির ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হলো 5.3 লিটার। বাইকটির সিট হাইট 765 mm। বাইকটির হুইল বেস 1238 mm। বাইকটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স 158 mm। বাইকটি ম্যাক্সিমাম স্পিড পাবেন আপনি 83 km/h। বাইকটির মাইলেজ 55 কিলোমিটার। বাইকটির কালার হিসেবে থাকতেছে 2টি, স্পোর্টস রেড এবং গ্রে মেটালিক। বাইকটির বর্তমান বাজার মূল্য 1,90,000 টাকা। হোন্ডার 3 নম্বর পজিশনে যে বাইকটি আছে সেটা হলো হোন্ডা Xblade। Xbladeর 2টি ভ্যারিয়েন্ট হয়, একটা হলো ABS, অপরটি হলো সিঙ্গেল ডিস্ক। বাইকটি পাওয়া যাবে 4টি কালারে, স্পোর্টস রেড কালার, মেটালিক কালার, সিলভার মেটালিক কালার এবং ব্লু মেটালিক কালার। সিঙ্গেল ডিস্কের প্রাইস পড়বে 1,95,000 টাকা এবং ডাবল ডিস্ক ABS এর প্রাইস পড়বে 2,22,000 টাকা। হোন্ডার 2 নম্বর পজিশনে যে বাইকটি আছে সেটা হলো হোন্ডা CB হর্নেট। বাইকটির ইঞ্জিন টাইপ এয়ার কুল 4 স্ট্রোক SI BS4 ইঞ্জিন। বাইকটির ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট
62.7 সিসি। বাইকটিতে ম্যাক্সিমাম নেট পাওয়ার উৎপন্ন করবে 15.1 PS 8500 RPM-এ এবং বাইকটিতে টর্ক পাওয়ার উৎপন্ন করবে 14.5 Nm 6500 RPM-এ। বাইকটিতে স্টার্টিং মেথড হিসেবে থাকতেছে সেলফ এবং কিক। বাইকটির গিয়ার সংখ্যা হলো 5টা। বাইকটির সবগুলো গিয়ার, একটা গিয়ার সামনে, বাকিগুলো পিছনে। বাইকটির টায়ার, বাইকটির ফ্রন্টের টায়ারের সাইজ হলো 100/80, অ্যালুমিনিয়ামের সাইজ হলো 17 এবং রেয়ার টায়ারের সাইজ হলো 140/70, অ্যালুমিনিয়ামের সাইজ হলো 17। বাইকটিতে ব্যবহার করা হয়েছে বাইকটির মাইলেজ 58 কিলোমিটার, যেটা অফিসিয়ালভাবে ক্লেম করে। বাইকটি পাওয়া যাবে 4টি কালারে: রেড কালার, অরেঞ্জ কালার, ব্লু কালার এবং গ্রিন কালার। বাইকটির বর্তমান বাজার মূল্য 2,12,000 টাকা। হোন্ডার 1 নম্বর পজিশনে যে বাইকটি আছে সেটা হলো CBR 150R। বাইকটির 3টি ভ্যারিয়েন্ট হয়। CBR র্যাপজল, এটার দাম পড়বে 6,10,000 টাকা এবং CBR ব্ল্যাক, এর দাম পড়বে 6 লাখ টাকা এবং CBR স্পোর্টস রেডের দাম পড়বে 6 লাখ টাকা। বাইকটি অফিসিয়াল মাইলেজ ক্লেম করে 40 কিলোমিটার/আওয়ার। তো এই